अलैकुम प्रिय शिक्षार्थीबृंद बनश्री नैशनल आइडल स्कूलें अनलाइन प्लैटफर्म बीएनआईएस होम स्कूल पक्ष के सबा के स्वागत जाची देवान मोशारफ हुसैन सहकारी शिक्षक पदार्थ विज्ञान। आज के नवम श्रेणी दशम अध्याय स्थिर तड़ित नवम श्रेणी पदार्थ विज्ञान दशम अध्याय स्थिर तड़ित तरह एक प्रश्न टपिक नहीं आलोचना करब गुरुत्वपूर्ण टपिक। आज के क्लास नम हे 29 अध्याय दुईटी क्लास अलरेडी करेछि दशम अध्याय स्थिर तड़ितेर उपर। आमादेर आजकेर आलोचनार विषय होच्छे इलेक्ट्रिक पटेंशियल बा विभव तड़ित विभव बोली आमरा एटाके, आरेकटा होच्छे विभव पार्थक्य। एई दुटो विषय निये आमी आलोचना करब। आच्छा पटेंशियल कि इलेक्ट्रिक पटेंशियल एटाके आमादेर बोइते इलेक्ट्रिक पटेंशियल बोलेछे, बैद्युतिक विभव बोलेछे, शुधु विभव बोलेछे, एकई विषय। आच्छा तो आमरा एटाके विभव बा पटेंशियल बोली। ये विषयटा कि एटा बुझते होले आमादेरके आगे तड़ित क्षेत्र कि सेटा जानते होबे। आमरा आगेर अध्यायगुलोते तड़ित क्षेत्र जेनेछि, ठीक आछे। तारपरे तोमादेर बोझार सुविधार्थे आमी देखाई। धरो एखाने कोनो एकटि चार्जेर जन्य, जे कोनो एकटा चार्ज आछे एखाने धनात्मक चार्ज, तार जोन्नो एखाने एकटी तड़ित क्षेत्र सृष्टि होयेछे। अर्थात तार कोनो एकटी चार्जेर चारपाशे, एटा आका बाका होते पारे, एटा गोल होते पारे। तो गोल करेई देखाई वृत्ताकार, बुझते सुविधा होबे तोमादेर। आमी एखाने एकटा चार्ज राखलाम, सेई चार्जेर जोन्नो एखाने तार चारपाशे जे जायगा जुड़े एई चार्जेर प्रभावटा थाकबे। अर्थात अन्य एकटी चार्ज आनले, आमी जोदि द्वितीय एकटी चार्ज आनी एखाने, चार्जेर एकक होच्छे कुलम, आमी एखाने एकटा एक कुलम चार्ज आनलाम, ताहले एई चार्जके एर भेतरे कोनो एकटा बिंदुते आनते हुले एकटा बल प्रयोग करते हबे, ठीक आछे। एखाने धनात्मक चार्ज, एखाने धनात्मक चार्ज। आमरा जानी समधर्मी चार्जगुलो कि करे, परस्परके विकर्षण करे, आर विपरीतधर्मी चार्ज परस्परके आकर्षण करे। एकटा प्लस चार्ज आर एकटा माइनस चार्जके कि करबे, आकर्षण करबे। आर दुटि प्लस चार्ज परस्परके कि करे, विकर्षण करे। अर्थात आमी एकटा प्लस चार्जेर काछे एकटा माइनस चार्ज राखले एरा परस्परके आकर्षण करबे, आर एकटा प्लस आर एकटा माइनस होले एरा परस्परके कि करबे, विकर्षण करबे, दूरे ठेले दिबे। एखन आमी एखाने एकटा प्लस चार्ज राखलाम, आमी जोदि बाइरे थेके एखाने आमी धनात्मक चार्ज, एखाने एकटा ना कयटा चार्ज सेटा कोनो बिषय ना, आमी एखाने किछु चार्ज रेखेछि धनात्मक चार्ज, तार जन्य एकटा तड়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়েছে যেটাকে আমরা ই বলি। এখন আমি যদি বাইরে থেকে এমন একটা দূরত্বে, মানে আমাদের আগেকার বইতে এটা বলতো অসীম দূরত্বে, এখন আর সেটা বলে নাই, বলেছে এমন একটা দূরত্বে যেখানে প্রভাবটা খুব কম, অর্থাৎ এই চার্জের প্রভাবটা যেখানে নাই বললেই চলে, হ্যাঁ খুবই কম, সেই রকম দূরত্বে থেকে যদি এক কুলম চার্জকে আমি এটাকে টেনে এদিকে নিয়ে আসি, অথবা কখনো টেনে আনতে হবে কখনো কিন্তু এটাকে টেনে ধরতে হবে, এটা কেন আমি একটু পরে বলছি। যাই হোক, তো আমাদের এক কুলম চার্জকে যদি আমরা এই তড়িৎ ক্ষেত্রের দিকে আনি, তাহলে দেখো এটাও প্লাস এটাও প্লাস, এটা কি করবে, বিকর্ষণ করবে। এখন যদি আমি এটাকে আনার চেষ্টা করি আর এটা বিকর্ষণ করে, আমাকে কি করতে হবে, টেনে আনতে হবে, ঠিক আছে, কারণ এটা ধাক্কা দিচ্ছে। কিন্তু যদি এটা মাইনাস হয় তখন কি করবে, এটা কিন্তু আকর্ষণ করবে। অর্থাৎ আমি যদি এখানে একটা মাইনাস চার্জ রাখি এবং এখানে যদি একটা ধনাত্মক চার্জ থাকে, সে চার্জের মান যাই হোক না কেন, 50 কুলম 100 কুলম যাই থাক, এখানে যদি আমি 1 কুলম চার্জ রাখি, তাহলে কি করবে, এই চার্জটা অটোমেটিক্যালি তার আকর্ষণে এদিকে চলে আসবে। তাহলে কি করতে হবে আমাকে, ধরো এখানে একটা প্লাস চার্জ আছে, এখানে মাইনাস চার্জ রাখলাম, এই চার্জ কিন্তু এদিকে অটোমেটিক্যালি যেতে থাকবে। আমি যদি চাই, অর্থাৎ একটা ত্বরণ সৃষ্টি হবে, একটা ত্বরণ এদিকে যাবে, আমি যদি বলি যে এটাকে আমি এই ত্বরণে যেতে দেব না, তাহলে কিন্তু আমাকে টেনে ধরে রাখতে হবে, না হলে এটা এদিকে চলে যাবে, ঠিক আছে। তাহলে এই প্লাস চার্জ থাকলে এক ধরনের ঘটনা ঘটে, মাইনাস চার্জ থাকলে এক ধরনের ঘটনা ঘটে। প্লাস চার্জ থাকলে তোমাকে তাকে টেনে আনতে হবে, না হলে সে বিকর্ষণ করবে, তো বিকর্ষণের বিরুদ্ধে তোমাকে টেনে আনতে হবে। মাইনাস চার্জ থাকলে সে অটোমেটিক্যালি নিজে নিজেই চলে আসবে, তাকে তোমার টেনে ধরে রাখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে দুইটা বিষয়। তো আমরা এই জন্য আমাদের বিভবটা কখনো পজিটিভ আসবে কখনো নেগেটিভ আসবে, এখন বিভব বা পটেনশিয়াল কি তাহলে সেটা বলি। আমরা অসীম দূরত্ব থেকে বা তড়িৎ ক্ষেত্রের বাইরের কোনো একটা বিন্দু থেকে এক কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে, আমরা এই বিন্দু বলতে পারি, এইখানে বলতে পারি একটা বিন্দু, বি বিন্দু, তড়িৎ ক্ষেত্রের ভেতরে কোনো একটা বিন্দুতে আনতে যতটুকু কাজ করতে হয় ডাব্লিউ, কাজকে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি। আবার বলি,
তড়িৎ ক্ষেত্রের বাইরের কোন একটা বিন্দু যেখানে তড়িৎ প্রাবল্য নেই বললেই চলে, অথবা আমরা বলতে পারি অসীম দূরত্ব থেকে একটি এক কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রের কোন একটা বিন্দুতে আনতে যতটুকু কাজ করতে হয় তাকেই বলে তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুর বিভব। অর্থাৎ আমাদের এ বিন্দুর বিভব কি হবে তাহলে আমরা লিখতে পারি, ধরো আমরা ধরে নিলাম প্লাস কিউ চার্জ, এখানে ওয়ান কুলম না কত কুলম জানি না, প্লাস কিউ চার্জ আনতে কাজ করতে হয় কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করে ডাব্লিউ। অর্থাৎ এখানে আমার প্লাস কিউ চার্জ ছিল স্মল কিউ, এই স্মল কিউ চার্জ আনতে কাজ করতে হয়েছে ডাব্লিউ, তাহলে আমার এক কুলম চার্জ আনতে কৃতকাজ হবে কি ডাব্লিউ বাই কিউ। তাহলে এই যে এক কুলম চার্জ আনতে যতটুকু কাজ করতে হয় এটাকে বলে বৈদ্যুতিক বিভব বা ইলেকট্রিক পটেনশিয়াল। তাহলে আমরা বলতে পারি বিভব ভি সমান ডাব্লিউ বাই কিউ। বিভবের একক কি হবে দেখো, কাজের একক হচ্ছে জুল আর কিউ হচ্ছে চার্জ, চার্জের একক হচ্ছে কুলম। আমরা কি বলতে পারি তাহলে একক হবে জুল পার কুলম, ঠিক আছে জুল পার কুলম। এটাকে আমরা আবার বলি ভোল্ট, এক ভোল্ট সমান হচ্ছে এক জুল পার কুলম, ঠিক আছে। এখন যদি তোমাকে বলে 50 ভোল্ট বলতে কি বোঝো, তুমি এখান থেকেই বলতে পারবে 50 জুল পার কুলম। তার মানে হচ্ছে এক কুলম চার্জ আনতে যদি 50 জুল কাজের দরকার হয় এখানে কতটুকু কাজ করতে হয় 50 জুল। অর্থাৎ এক কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রের ভেতরে আনতে কাজ করতে হয় 50 জুল। তাহলে তুমি বলবে বিভব হচ্ছে 50 ভোল্ট। ধরো এই এ বিন্দুর বিভব, তড়িৎ ক্ষেত্রের কোন একটা বিন্দুর বিভব 50 ভোল্ট বলতে কি বুঝো, তাহলে তুমি বলবে এক কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে আনতে আমাকে কাজ করতে হয়েছে কত 50 জুল, ঠিক আছে। এই জুল পার কুলম দিয়েই তুমি বিভব বলতে কি বুঝো সেটা বুঝতে পারবে। যদিও আমরা বিভবের একক সবসময় ভোল্ট লিখব, কিন্তু আমরা এই ভোল্ট বলতে কি বুঝো, এত ভোল্ট 50 ভোল্ট 10 ভোল্ট 5 ভোল্ট বলতে কি বুঝো, এই ধরনের প্রশ্ন আসলে তোমরা এই জুল পার কুলম এইভাবে একক দিয়ে তারপর সেটার ব্যাখ্যা দিতে পারো যে আমার এক কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে আনতে যতটুকু প্রশ্নে বলে দিবে 50 ভোল্ট, তখন তুমি বলবে 50 জুল কাজের প্রয়োজন হয়। আবার কিন্তু এখানে বলবে না 50 ভোল্ট কাজের প্রয়োজন হয়, কাজের একক জুল, তোমাকে বলতে হবে 50 জুল কাজের প্রয়োজন হয়। আশা করি বিভবটা মোটামুটি তোমরা এখান থেকে বুঝতে পেরেছ যে আমরা অসীম দূরত্ব থেকে এক কুলম চার্জকে আনবো, এর জন্য যতটুকু কাজ করতে হবে সেই কাজটাই হচ্ছে ওই বিন্দুর বিভব। আচ্ছা এবার আমরা দেখবো একটি গোলককে আমরা চার্জিত করলাম, অর্থাৎ কিছু চার্জ আমরা একটা গোলকের মধ্যে রাখলাম, হ্যাঁ গোলকের পৃষ্ঠে। ধরো আমার এখানে আর ব্যাসার্ধের একটা গোলক রয়েছে, গোলকের ব্যাসার্ধ এটা হচ্ছে একটা গোলক, তো বৃত্তের মতো সব দিকে ব্যাসার্ধ সমান হয়, তবে এটা হচ্ছে ত্রিমাত্রিক, গোলক হয় ত্রিমাত্রিক বলের মতো আর বৃত্ত হচ্ছে কেমন দ্বিমাত্রিক। আচ্ছা তো এখন আমাদের এই গোলকের ব্যাসার্ধ হচ্ছে স্মল আর, এখানে আমরা প্লাস কিউ চার্জ রাখলাম, তাহলে এই গোলকের বিভবটা কীরকম হবে বৈদ্যুতিক বিভবটা, ঠিক আছে। আমরা সেটা লিখতে পারি ভি সমান কিউ বাই সি, ঠিক আছে। এখানে সিটা কি কিউ কি, কিউ হচ্ছে চার্জ, যতটুকু চার্জ নিয়েছো যতটুকু চার্জ রাখলে, আমরা সাধারণত ধনাত্মক চার্জই ধরি, তুমি ঋণাত্মক চার্জও লিখতে পারো। আচ্ছা তো আমাদের বিভব ভি সমান হবে কি কিউ বাই সি, এখানে কিউটা হচ্ছে চার্জ আর সি হচ্ছে ধারকত্ব। ধারকত্ব কি জিনিস, তুমি ধারকত্ব বুঝতে পারো এইভাবে যে ধারকত্ব হচ্ছে চার্জ ধারণ ক্ষমতা, হ্যাঁ এইভাবে বুঝতে পারো ধারকত্বের একক ফ্যারাডে। তো ধারকত্ব আসলে কি, ধারকত্ব হচ্ছে ধরো এখানে এক ভোল্ট বিভব পার্থক্য, এটার বিভব ছিল আগে ধরো 50, এখন তুমি 51 করবে, 50 থেকে 51 এক ভোল্ট বিভব পার্থক্য সৃষ্টি করছো, তাহলে এই বিভব পার্থক্য এক ভোল্ট বা এটার বিভব এক ভোল্ট বাড়ানোর জন্য যতটুকু চার্জ প্রদান করতে হবে সেটাই হচ্ছে আসলে তার ধারকত্ব, ঠিক আছে। ধারকত্ব অন্য একটা টপিক, আমরা এটা নিয়ে আজকে বেশি আলোচনা করব না। তো আমরা এখানে সিটা চেনার প্রয়োজনে শুধু ধারকত্ব কি সেটা একটু বলে দিলাম। আচ্ছা আবার এই ধারকত্ব সিকে আমরা লিখতে পারি সি সমান হচ্ছে আর বাই কে, এই আরটা কি, আর হচ্ছে আমাদের এই গোলকের ব্যাসার্ধ আর কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, যেটা তোমরা জেনেছ কে এর মান হচ্ছে কত 9×10⁻⁹ নিউটন মিটার স্কোয়ার পার কুলম স্কোয়ার।
এই কে এর মানটা আমরা মুখস্থ রাখব সব সময়, এটা তোমরা কুলম্বের সূত্রে আগের ক্লাসে দেখেছো। তাহলে আমাদের এই ধারকত্ব সি সমান কি আসে, স্মল আর বাই কে, এই স্মল আরটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তুমি এটাকে ক্যাপিটাল আরও লিখতে পারো, তোমার ইচ্ছা। তাহলে দেখো আমরা এই সমীকরণটাকে কিভাবে লিখতে পারি সাজিয়ে, আমরা যদি এই সির মানটা এখানে বসিয়ে দেই আর বাই কে, এরপর এটাকে ভাগটাকে গুণ করে দেই, এটা উল্টে যাবে, কেটা নিচে উপরে চলে আসবে, আর হচ্ছে নিচে চলে যাবে। তাহলে আমাদের ভি সমান কি আসলো, কে কিউ বাই আর। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সমীকরণ, ভি সমান কে কিউ বাই আর, এটা ক্যাপিটাল আর স্মল আর কোনো বিষয় না। আচ্ছা, এখানে কে হচ্ছে কুলম্বের ধ্রুবক, কিউ হচ্ছে চার্জ, আর হচ্ছে গোলকের ব্যাসার্ধ। এখন যদি প্রশ্ন আসে এরকম, ধরো এখানে দুইটা গোলক আছে, হ্যাঁ, একটা বড় গোলক, একটা অপেক্ষাকৃত ছোট গোলক, আমার এটার ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, আমি এবার বড় হাতের আর দিচ্ছি, এটার ব্যাসার্ধ হচ্ছে আর টু। আচ্ছা, দুইটা গোলকের ব্যাসার্ধ ভিন্ন, এই গোলকের ব্যাসার্ধ বড়, এই গোলকের ব্যাসার্ধ ছোট। এখন আমরা দুইটা গোলককে সমজ পরিমাণ চার্জে চার্জিত করবো, অর্থাৎ দুইটাতে আমরা প্লাস কিউ চার্জে চার্জিত করি, তাহলে কি হবে, কোনটার বিভব বেশি হবে। আমরা এই দুইটা গোলকের মধ্যে গোলককে কোনো একটা, আমরা একটু আগে বললাম যে আমরা যদি একটি গোলককে চার্জিত করি তাহলে তার বিভব পাবো, অর্থাৎ সেটার বিভব বেড়ে যাবে। তো আমরা এই গোলককে চার্জিত করে তার বিভব বের করতে পারি, সূত্র হচ্ছে কি, ভি সমান কে কিউ বাই আর। আচ্ছা, এবার আমরা দেখব দুইটা গোলককে যদি আমরা চার্জিত করি কার বিভব বেশি হবে, কার বিভব কম হবে। সহজ কথা, যে গোলক বড় মানে যার ব্যাসার্ধ বেশি, আর যে গোলক ছোট, আমরা যদি দুইটাকে তুলনা করি, যার ব্যাসার্ধ বেশি মানে আকারটা বড় তার সে কম হবে, তার বিভবটা কম হবে, আর যার আকার ছোট তার বিভব বেশি হয়ে যাবে। অর্থাৎ অল্প একটু চার্জ তুমি ছোটগুলোকে রাখলে তার বিভব অনেক বেশি হবে, কিন্তু সেই অল্প চার্জকে তুমি যদি বড়গুলোকে রাখো তাহলে কি হবে, তার চার্জের ঘনত্বটাও কমে যাবে, বিভবটাও কি হবে, কম হবে। এ হচ্ছে বিষয়। আমরা একটা সূত্র দিয়ে বুঝতে পারি, ভি সমান কে কিউ বাই আর। দেখো এখানে ভি হচ্ছে আর এর ব্যস্তানুপাতিক, আর হচ্ছে নিচে, হ্যাঁ, গোলকের ব্যাসার্ধ, তার মানে ব্যাসার্ধ কমলে আমরা এখানে বলতে পারি ব্যাসার্ধ আর কমলে ভি কি হবে, বেশি হবে। আমরা এই সূত্র থেকে বুঝতে পারি আর এর মান যত কম ভি এর মান তত বেশি, আর এর মান যত বেশি ভি এর মান তত কম, আর বেশি হলে ভি কি হবে, কম হবে, ঠিক আছে। এই এখন তোমাদের ধরো পরীক্ষায় প্রশ্ন আসলে এরকম যে দুইটা ভিন্ন গোলক, দুইটা ভিন্ন আকৃতির গোলক, তাদের আকার ভিন্ন মানে ব্যাসার্ধ একটার বড় একটার ছোট, এখন দুইটাতেই সমপরিমাণ চার্জে চার্জিত করা হলো, এটা হচ্ছে প্লাস 50 কুলম চার্জ, এখানেও প্লাস 50 কুলম চার্জ। এখন আমরা আর এর মান দিয়ে দিচ্ছি, ধরো এটা হচ্ছে 10 মিটার, হ্যাঁ, এটাকে আমরা সেন্টিমিটারে রাখবো সাধারণত, এখন বোঝার সুবিধার্থে মিটার দিচ্ছি, এটা হচ্ছে ধরো 2 মিটার। এখন আমরা যদি এই মানগুলো এখানে বসাই, ধরো এটাকে আমরা 1 বললাম, ভি ওয়ান, এটার বিভব হচ্ছে ভি টু, তাহলে আমরা এখন ভি ওয়ান বের করতে পারি, ভি ওয়ান সমান কে 50 বাই আর, আর কত 10, 1 নং দিলাম এটা। ভি টু সমান আমরা দ্বিতীয় গোলকের বিভব বের করব, দুইটাই কে, কের মান বসাবো না, 50 বাই কত 2। তাহলে তুমি দেখো এখন এটা আসে কত আমাদের 5 কে। আচ্ছা একটা বের করে নিই আগে, আমাদের এটা কত আসে 5 কে, কের মান বসাচ্ছি না, জাস্ট আমরা তুলনা করব, হ্যাঁ। আর ভি টু সমান কি আসে দেখো, কে 50 ডিভাইডেড বাই কত 2, কত আসলো তাহলে 25 কে। আমরা দেখতে পাচ্ছি ভি ওয়ান হচ্ছে 5 কে, আর ভি টু ছোট গোলকের বিভব হচ্ছে কত 25 কে। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ছোট গোলককে আর বড় গোলককে যদি আমি 50 কুলম চার্জে চার্জিত করি, আমার ছোট গোলকের চার্জ বেশি, বিভব বেশি হয়ে যাবে, বড় গোলকের বিভব কি হবে, কম হবে। এখন এই রকম দুইটা গোলককে, চার্জিত গোলককে যদি আমরা পরিবাহিতার দ্বারা সংযুক্ত করি, আমাদের কপার তার যেটা, তামার তার আমরা যেগুলো ব্যবহার করি বাসা বাড়িতে, এরকম একটি তার দিয়ে যদি আমরা সংযুক্ত করি, তাহলে তোমরা সবসময় মনে রাখবে
ধনাত্মক চার্জ আমরা এখানে ধনাত্মক চার্জে দেখাচ্ছিলাম এই চার্জগুলো আমি শুধু প্লাস দিলাম এখন হ্যাঁ বোঝানোর জন্য প্লাস চার্জ সব সময় কি হবে বেশি বিভব থেকে কম বিভবের দিকে প্রবাহিত হবে ঠিক আছে আমি এটা তোমাদের লিখেও দিব আর কি হবে বেশি বিভব থেকে কোনটা বড় আকারে কোনটা ছোট এটা দেখবে না কোথায় চার্জ বেশি কোথায় চার্জ কম সেটাও দেখবে না অর্থাৎ ধরো এখানে কোনো কারণে চার্জ কম ছিল এখানে চার্জ বেশি ছিল কিন্তু আমাদের এই দুইটা সমীকরণ বের করার পর V1 এবং V2 দুইটার বিভব বের করার পর দেখা গেল যে আমার ছোট গোলকে যেখানে চার্জ কম ছিল সেটার বিভব বেশি হয়ে গেছে সেক্ষেত্রে কি হবে ওই কম চার্জ থেকে কিন্তু বেশি চার্জের দিকে যাবে কাজেই তুমি যেটা মনে রাখবে সেটা হচ্ছে পজিটিভ চার্জ সব সময় বেশি বিভব থেকে কম বিভবের দিকে প্রবাহিত হয় অর্থাৎ যার বিভব বেশি সেখান থেকে যার বিভব কম সেই দিকে প্রবাহিত হবে আবার এটার ব্যতিক্রম হচ্ছে ইলেকট্রন ইলেকট্রন সব সময় ধনাত্মক চার্জ যে দিকে যায় ইলেকট্রন তার বিপরীত দিকে যায় ধনাত্মক চার্জ যে দিকে যাবে ইলেকট্রন যাবে বিপরীত দিকে তাহলে ধনাত্মক চার্জ যদি বেশি বিভব থেকে কম বিভবের দিকে আসে আমাদের ইলেকট্রন যেটার চার্জ হচ্ছে নেগেটিভ ইলেকট্রন কি করবে কম বিভব থেকে বেশি বিভবের দিকে যাবে উল্টো দিকে স্রোতের বিপরীত আসলে আমাদের বিদ্যুৎ যখন তৈরি হয় আবিষ্কার হয় ইলেকট্রিসিটি তখন ধরে নেওয়া হয়েছিল যে ইলেকট্রনের প্রবাহ না ধনাত্মক চার্জের প্রবাহের কারণে বিদ্যুৎ প্রবাহিত হয় কিন্তু পরবর্তীতে গবেষণা করে দেখা গেছে যে না আসলে ইলেকট্রনের প্রবাহের কারণে বিদ্যুৎ প্রবাহ হয় পরে এটাকে ঠিক করা হয় নাই তো আমরা সাধারণত বিদ্যুৎ প্রবাহ বলতে ধনাত্মক চার্জের প্রবাহটাই বলি এখন পর্যন্ত সেভাবে কিন্তু আসলে তড়িৎ প্রবাহ মানে ইলেকট্রনের প্রবাহ তবে এক্ষেত্রে মনে রাখবে তোমরা যে ধনাত্মক চার্জ যেদিকে হবে প্রবাহ ইলেকট্রন বা ঋণাত্মক চার্জ তার বিপরীত দিকে এটা সব অধ্যায়ের জন্য আমাদের এই অধ্যায় এরপরে চলো তড়িৎ পড়বে তোমরা অধ্যায় 11 সেখানেও পাবে আচ্ছা এখন আমরা বুঝতে পারলাম যে দুটি ভিন্ন গোলকের বস্তুকে যদি আমরা চার্জিত করি কোনটির বিভব বেশি হবে কোনটির বিভব কম হবে এবং এই দুইটাকে তার দ্বারা সংযুক্ত করলে ধনাত্মক চার্জ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে বেশি বিভব থেকে কম বিভবের দিকে আচ্ছা আমি তোমাদেরকে এই দুইটা লাইন লিখে দিচ্ছি তোমাদের এটা মুখস্থ রাখতে হবে তোমরা অবশ্যই এগুলো শিখবে এটাকে তুমি নিয়ম বলতে পারো নিয়ম এক ধনাত্মক চার্জ কি হবে সর্বদা বেশি বিভব থেকে কখনোই বেশি চার্জ থেকে না বেশি বিভব থেকে বেশি বিভব থেকে মানে বেশি বিভবের বস্তু থেকে সংক্ষেপে লিখছি বেশি বিভব থেকে কম বিভবের দিকে প্রবাহিত হবে চিত্র দিয়ে দেখিয়েছি একটু আগে তোমাদের আর ঠিক এটার বিপরীত হচ্ছে ইলেকট্রন নেগেটিভ চার্জ হ্যাঁ বা ইলেকট্রন ঋণাত্মক চার্জ বা ইলেকট্রনের সংকেত হচ্ছে ই মাইনাস হ্যাঁ আমি ই মাইনাস দিয়ে লিখলাম তোমরা এটা বুঝবে এটা হচ্ছে ইলেকট্রন ঋণাত্মক চার্জ বা ইলেকট্রন সর্বদা কম বিভব থেকে কম বিভব থেকে বেশি বিভবের দিকে প্রবাহিত হয় এই হচ্ছে বিষয় ঠিক আছে এই দুইটা লাইন খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো না বুঝলে তোমরা অঙ্ক ভুল করবে এটা দিয়ে অঙ্ক আসে সৃজনশীল আচ্ছা এখন আমরা দেখব পটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্যটা কি ঠিক আছে আচ্ছা বিভব পার্থক্য খুব সহজ একটা বিষয় এটা বিভবের ব্যবধান যেটা সেটাই বিভব পার্থক্য ঠিক আছে বিভবের একটু আগে আমরা যে বিভব পড়লাম পটেনশিয়াল ডিফারেন্স সরি পটেনশিয়াল ইলেকট্রিক পটেনশিয়াল সেই পটেনশিয়ালের দুইটা বিন্দুতে যে ব্যবধান বা পার্থক্য সেটাকে আমরা বলি বিভব পার্থক্য আচ্ছা এখানে ধরো এ এবং বি দুইটা বিন্দু হ্যাঁ দুইটার বিভব ভিন্ন ভিন্ন বি বিন্দুর বিভব কম এটাকে নাম দিলাম ভিবি আর এ বিন্দুর বিভব বেশি এটার নাম দিলাম ভি এ এখন এই দুইটার বিভবের যে ব্যবধান বড়টা থেকে ছোটটা মাইনাস করব ভি এ মাইনাস ভিবি এটাই হচ্ছে বিভব পার্থক্য
বিভব পার্থক্য। আচ্ছা তাহলে বিভব পার্থক্যের সংজ্ঞাটা আমরা কি দিব? এটাও আমরা সেই চার্জ দিয়ে এবং কাজ দিয়ে দিব, ঠিক আছে? কাজ বিষয়টা আসলে তোমরা পড়নি চতুর্থ অধ্যায়ে, কিন্তু তোমাদের তৃতীয় অধ্যায় পড়ানোর সময় আমি একটু বলেছিলাম লাইভ ক্লাসে। তো কাজ হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুর যদি স্মরণ হয় তাহলে বল এবং স্মরণের কৃত কাজ, বল এবং স্মরণের যে গুণফল সেটাই হচ্ছে কাজ। তো আমাদের এই অধ্যায়ে কথায় কথায় কাজের কথা আসবে। আচ্ছা কাজ কি? আচ্ছা যাই হোক, আমরা এখন পড়ব বিভব পার্থক্য কি। একটি একক ধনাত্মক চার্জকে, ধরো এক কুলম চার্জ, হ্যাঁ এক কুলম চার্জকে পরিবাহীর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করব আমরা। এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর করতে যতটুকু কাজের প্রয়োজন হবে তাকেই ওই দুই বিন্দুর কি বলে? বিভব পার্থক্য বলে। আবার বলি, আমি আর এটা লিখবো না, তোমরা আমারটা শুনে খাতায় লিখে ফেলবে। একটি একক ধনাত্মক চার্জকে, মানে এক কুলম চার্জকে পরিবাহীর বা কোনো তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে আনতে, স্থানান্তর করতে যতটুকু কাজ W, যতটুকু কাজ করতে হবে বা যতটুকু কাজের প্রয়োজন হয় তাকে পরিবাহীর ওই দুই বিন্দুর, এই A এবং B বিন্দু, ওই দুই বিন্দুর কি বলে? বিভব পার্থক্য বলে। বিভব পার্থক্যের এককও, মজার বিষয় হচ্ছে এটাও ভোল্ট, ঠিক আছে? ভোল্ট, বিভবের এককও ভোল্ট, বিভব পার্থক্যের এককও ভোল্ট। টাকার পার্থক্য টাকাই হয়, তাই না? তো বিভব পার্থক্যের একক সেই বিভবের এককই হবে, বিভবের এককও ভোল্ট। তাহলে এখন যদি বলে 50 ভোল্ট বলতে কি বোঝাও? পরিবাহীর দুই বিন্দুর বিভব পার্থক্য 50 ভোল্ট, এটার মানে কি? মানে হচ্ছে এক কুলম চার্জকে পরিবাহীর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে আনতে 50 জোল কাজের প্রয়োজন হয়, ঠিক আছে? এই কারণে এই দুই বিন্দুর বিভব পার্থক্য হচ্ছে 50 ভোল্ট। আশা করি বিভব পার্থক্য তোমরা বুঝতে পেরেছ। আমাদের এই টপিক থেকে বেশ কিছু প্রশ্ন হয় অনুধাবন, যেমন পৃথিবীর বিভব কেন শূন্য? হ্যাঁ, আরেকটা হচ্ছে আমরা যখন কোনো একটা তার, উচ্চ বিভবের তারকে ধরি তখন আমাদের শর্ট করবে না, আমরা যদি শূন্য স্থানে থাকি অথবা আমাদের পা যদি মাটিতে না থাকে, এই বিষয়গুলো তোমরা পড়বে। পৃথিবীর বিভবটা কেন শূন্য তোমাদের বলে দেই। পৃথিবী এত বড় আকৃতির একটা গোলক যে এখানে বিন্দু কিছু পরিমাণ চার্জ গেলে বা এখান থেকে কিছু পরিমাণ চার্জ কোনো পদার্থে আসলে পৃথিবীর বিভবের কোনো পরিবর্তন হয় না, এবং আমরা যে কোনো বস্তুর বিভব মাপতে গেলে পৃথিবীর সাপেক্ষে তার বিভব মাপি আমরা, পৃথিবীকে শূন্য ধরে। সেই জন্য এটাকে শূন্য ধরা হয়েছে, এটা কিন্তু ম্যাপে বলা হয়নি, পৃথিবী বিভবকে শূন্য ধরে। যেমন আমার এটার বিভব হচ্ছে 5 ভোল্ট, মানে কি পৃথিবীটাকে শূন্য ধরে, এটা তার চেয়ে 5 ভোল্ট বেশি। এখন যদি আমি এটাকে মাটিতে সংযুক্ত করি, এখান থেকে চার্জ কি হবে? মাটিতে চলে যাবে, পৃথিবীর বিভব শূন্য, এটার বিভব কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এই তো তোমরা এই প্রশ্নটা পড়বে যে পৃথিবীর বিভব কেন শূন্য হয়। আরও কিছু প্রশ্ন পাবে, যেটা আমি বললাম যে পাখি তারে বসে আছে, ধনাত্মক মানে যে তারের মধ্যে কারেন্ট আছে লাইট তার, সেই তারে কোনো একটা পাখি বসে আছে, পাখির কিছু হয় না কেন? কারণ হচ্ছে পাখি যখন তারে বসবে তারের বিভব এবং পাখির বিভব সমান হবে, বিভব যদি সমান হয় তড়িৎ প্রবাহিত হবে না। তোমরা এগুলো 11 অধ্যায় ভালো করে জানবে, এই জন্য আজকে বলছি না ডিটেইল। বিভব পার্থক্য থাকতে হবে, কারেন্ট প্রবাহিত হওয়ার জন্য দরকার বিভব পার্থক্য। যেমন এখানে বিভব পার্থক্য ছিল, এদিকে কারেন্ট প্রবাহিত হবে, কিন্তু দুই বিন্দুর বিভব যদি এক হয়ে যায়, যেমন এটাও 50 ভোল্ট, এটাও 50 ভোল্ট, দুইটার বিভব সেম, বিভব পার্থক্য কত? শূন্য, তাহলে এদিকে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। সেরকম তুমি যদি এরকম একটা তারে ধরে থাকো, শুধু পজিটিভ তারে, তোমার পা যদি মাটির উপরে থাকে শূন্য স্থানে, নেগেটিভ তারে যদি হাত না দাও তাহলে তোমারও কিছু হবে না, এই হচ্ছে বিষয়। কিন্তু আমরা এটা পরীক্ষা করব না, ঠিক আছে? দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়, এই হচ্ছে বিষয়। তো আশা করি তোমরা ইলেকট্রিক পটেনশিয়াল বা বিভব কি এবং বিভব পার্থক্য মোটামুটি বুঝতে পেরেছ। আমরা যে সূত্রগুলো লিখেছি এগুলো দিয়ে অঙ্ক থাকে, তোমরা এই সূত্রগুলো শিখবে। আর এরপর আমাদের এই অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্ন যেগুলো থাকবে, সেই সৃজনশীল প্রশ্ন এই বিষয়গুলো থেকেই থাকবে। তোমরা টপিকগুলো যে তিনটা ক্লাস হয়েছে এই অধ্যায়ে ভালো করে পড়বে, এরপর সৃজনশীল ক্লাসের জন্য প্রস্তুত থাকবে। তো সবাই আজকে ভালো থাকো, এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।